পুরনো বছরের গ্লানি ভুলে নতুনের আবাহন মানব সভ্যতার অগ্রগতির অবিচ্ছেদ্য অংশ। বছর শেষে তাই পুরনো অভিজ্ঞতার আলোকে আগত নতুন সময়কে আলোকিত করে তুলতে আমরা প্রত্যেকেই থাকি উন্মুখ। ঠিক তেমনটাই ছিলাম 2019 শেষে 2020কে বরণ করে নেবার মুহূর্তেও। কিন্তু অদ্ভুত আধার এক এলো এ ধরায়, অচেনা তুমি অচেনা আমি, এই অবেলায় ধোঁয়াশায় শুধু পথ হাতরায়, শুধু পথ হাতরায়। বিজ্ঞান ও প্রযুক্তি কেন্দ্রিক মানব জাতির অগ্রগতির বিজয় মিছিল সহসা স্তব্ধ হবার উপক্রম। এলো অতিমারী, প্যান্ডেমিক, মানুষের অভিধানে নতুন শব্দ সোশ্যাল ডিস্টেন্সিং, সামাজিক দূরত্ব। পৃথিবী বাধা পড়ল লকডাউনে, হাতের মুঠো থেকে পৃথিবীর রাশ আলগা হল, মানবের মুখে উচ্চারিত হল মৌলিক নিষাদ। পিতামহ, আমি এক নিষ্ঠুর নদীর ঠিক পাশে দাঁড়িয়ে রয়েছি। পিতামহ, দাঁড়িয়ে রয়েছি আর চেয়ে দেখছি রাত্রির আকাশে ওঠেনি একটাও তারা আজ। পিতামহ, আমি এক নিষ্ঠুর মৃত্যুর কাছাকাছি নিয়েছি আশ্রয়। আমি ভিতরে বাহিরে যেদিকে তাকাই, আমি স্বদেশে বিদেশে যেখানে তাকাই, শুধু অন্ধকার, শুধু অন্ধকার। পিতামহ, আমি এক নিষ্ঠুর সময়ে বেঁচে আছি।
তবু নিস্তার নেই আমাদের। পরিস্থিতি এমন জায়গায় চলে যাচ্ছে যেখানে মৃতদেহ বেনামি বন্দরের ন্যায় বেনামি লাশ, চারিদিকে শুধু শিরোনাম ধর্মী মৃত্যুর খবর। প্রতি মুহূর্তে শূন্যে ভেসে উঠছে মরা মানুষের খুলি, আবহাওয়া ডোমের সঙ্গে দাবা খেলে। মাঝে মাঝে মনে হচ্ছে সিংহাসনের মাঝখানে নারায়ণ শিলার মতো করুণাসুরকে বসিয়ে জিজ্ঞাসা করি, সর্বহারা চাঁদ সদাগরের মতো আর কত কি করলে সন্তুষ্ট হবে তুমি? এও যেন এক আশ্চর্য বিনির্মাণ যেখানে আমরা সবাই চাঁদ বণিকের পালার চরিত্র হয়ে উঠছি, যারা নিয়তি দ্বারা আক্রান্ত। পৃথিবীব্যাপী সংক্রমণ আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে আর বলছে স্বপ্ন ভ্রষ্ট আমরা, অভিশাপগ্রস্ত। এনহি মুখর বনমরমর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে, এলহি কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, ফেনহিল লোল কল কল্লোলে দুলিছে, কোথারে সে তীর ফুল পল্লব পুঞ্জিত, কোথারে সে নীড় কোথা আশ্রয় শাখা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ বন্ধ করোনা পাখা। অতিবারি ও লকডাউনের সৌজন্যে আমরা পরিচিত হলাম মানুষের নতুন শ্রেণীর সাথে। এ যেন নতুন প্রজাতি এক পরিযায়ী। মেয়েটির বাড়ি শোনা গেছে জয়পুরে, পুরো 10 মাস পূর্ণ গর্ভতার, খালি পেটে তবু ঠাঁই ছাড়া হতে হলো, পায়ে জুতো নেই, দেহে সন্তান ভার, বরবৌ হেঁটে মুলুকের পথ ধরে, মেমা সূর্য অকরুণ ঘোর তাপ, নিরন্ন দিন জল নেই এক ফোঁটা, শ্রম বেঁচে খাওয়া আসলেই অভিশাপ। মুম্বাই থেকে জয়পুর কত দূর, অসহায় স্বামী ভয় পায় মাথা কোটে, মেয়েটি বালিতে ছটফট চিৎকার, তার সন্তান জন্মাল রাজপথে। রাজপথ আজ ধারণ করেছে দেশ, জননী জন্ম হাহাকার দরবার, রাজা রানী সব কুলুপ এঁটেছে কানে, কারণ লিস্টে ওরা শুধু নাম্বার। নাম্বার যেন ভোটার লিস্টে লাগে, এছাড়া ওদের আর কি বা দরকার, ভারতবর্ষ মন কি বাত মে জাগে, দেশ মরে গেছে, বেঁচে থাক সরকার। ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো, অর্থাৎ আমাদের ঘুরতে হবে, ঘুরতেই হবে, তবে এ ঘোড়া মানুষের থেকে প্রকৃতির দিকে, কারণ প্রকৃতি বিমুখতা যে কত ভয়ঙ্কর তা বোঝাবার শব্দবন্ধনী আমফান। না, আমি কোনো দিন বুঝতে পারবো না আসলে কাকে বলে ঝড়ের ভয়। যদিও দুর্যোগ এসেছে বহুবার, তবুও এই ঝড় আমার নয়। আমি তো উপকূলে বছরে 3 দিন রিসর্ট ভাড়া করে সপরিবার, আমি তো বস্তিকে কাঁথার মতো দেখি, যদি বা জোটে প্লেনে জানলা ধার। যাদের ঘরই নেই রাস্তা সম্বল, যাদের হাতে আজও যায়নি ত্রাণ, তাদের কোনো ছবি আমার ঘরে নেই, বিপদে পাশে আছে গীতবিতান। ঝড়ের রাতে লোকে হাঁটছে শুনি নাকি, যেন বা পরিযায়ী পাখির দল, আজই সে অভিসারে বর্ষা হানা দেবে, বন্ধু হে আমার জলকে চল। এলেখা ল্যাপটপে শান্ত ফুটে ওঠে, বাহিরে ঝড় বহে বাতাস জোর,
প্রধান সংকট রাতে কি মেনু হবে, হৃদয় চিরকাল বিষাদঘোর। খবর শুনে টিভি বন্ধ করে বলি, কোলাটেরালে হবে এটুকু ক্ষয়, যদিও দুর্যোগ এসেছে বহুবার, তবুও এই ঝড় আমার নয়। নোয়াম চমস্কির কথায় এই বিশ্বজোড়া সংক্রমণ আসলে ক্ষয়িষ্ণু ভোগবাদ, পুঁজিবাদের অন্তঃসার শূন্যতাকেই নগ্ন করে দেখিয়ে দিল। সেই নগ্নতাই আজ প্রকাশ্য দিবালোকে যেন আমার আপনার প্রতিবেশীর দোরকোড়ায় হাজির হয়ে তার চণ্ডাল রূপ নিয়ে সব থেকে প্রিয় মানুষগুলোকেই টেনে হিঁচড়ে মরণের ওপারে নিয়ে গেল। প্রণব মুখোপাধ্যায় থেকে সৌমিত্র চট্টোপাধ্যায় কে নেই সেখানে, আর অনেক নক্ষত্র গড়িয়ে পড়ছে একের পর এক মহিরুহ পতন। সন্ধে নামছে তখন তোমার মুখে, আকাশে দূরের তারা চেনাচ্ছ তুমি, আমরা দেখছি আগুনের বন্ধুকে, জীবন ধ্রুবক মৃত্যুই মরশুমি। এক জীবনের এতগুলো সংলাপ সব ঠিকঠাক আদায়ের পর ছুটি, আমরা দেখছি শ্রান্ত পায়ের ছাপ, ভালোবাসা তবু দেখায়নি বিচ্যুতি। সন্ধে নামছে আবার তোমার কাছে, এবার তোমাকে নিয়ে যাবে বলে আশা। কজন মানুষ প্রবাহের মতো বাঁচে, চিনিয়ে দিচ্ছ দূরের তারার ভাষা। দাহ মুছে যাক দহন জাগুক দাগে, মহিরুহ গেলে নত জানু হয় ঝড়ও, ছাই উড়ে যেতে এক মুহূর্ত লাগে, তোমার আগুন আকাশের চেয়ে বড়। কিন্তু এই পুরনো বছরের জীর্ণতা দৈনতা আমরা কাটিয়ে উঠবই, এ আমাদের অন্তরীণ বিশ্বাস। কারণ মানুষের পাশে মানুষ হয়ে দাঁড়ানোর মতো মানুষ আজও আছে, যত বিষ আছে আকাশ করেছে সহ্য, যত পাপ আছে পৃথিবী করেছে পান, যত খুন আছে অরণ্যতার সাক্ষী, মানুষ এখনো পায়নি পরিত্রাণ। তবু তো মানুষ মানুষের হয়ে বাঁচে, তার হাত থেকে কেড়ে নাও ক্ষেপণাস্ত্র। ভাবতে হতো না মানুষকে যদি মানুষ ভোরের আলোয় আরেকটু ভালোবাসত। ঈর্ষা আমাকে ঈর্ষা তোমাকে মারছে, আরো লোভ আরো লোভাতুর আরো লালা, জমি কেড়ে নাও দেশ কেড়ে নাও মাটি, দুখণ্ড করে রেখেছি ভাতের থালা। পৃথিবীটা আরো সুন্দর হতে পারত হাত থেকে যদি ক্ষমতা নামাতো খড়গ, যদি ফেলে দিত মিসাইল অভিশপ্ত, বাড়িতে বাড়িতে দেখতে পেতাম স্বর্গ। হারানো পৃথিবী আবার পাবো কি ফেরত, হারানোর যা যা হারিয়েছি আমি তুমি, হারাতে চাই না হারানো শিশির বিন্দু, ভালো করে দাও ঘরে ঘরে মরুভূমি। তুমি তো আমার, তুমি তো সবার মানবী, ছোট বোন তুমি ছোট বিষল্ল করণী, চোখ থেকে জল মুছে নিতে তুমি রাত জাগছ, মানুষকে দিয়ে মানুষকে তুমি মারোনি। মহামারী আসে মহামারী চলে যায়, জমে থাকে লোভ মরণ হাসনু হানায়, চিরজাগ্রত লালা জমে থাকে নখে, মানুষ নিজেই জড়িয়েছে জালের লালায়। মহামারী আসে মহামারী চলে যায়, জ্বরের ভেতর শোনুনি প্রতিধ্বনি, বাঁচাও শস্য গুল্ম বৃক্ষ বসত, এই পৃথিবীটা সবার চোখের মণি,
বাঁচাও শস্য, গুল্ম বৃক্ষ বসত, এই পৃথিবীটা সবার চোখের মণি। দিন ভর সারা খিস হবে হবে, পরে মন হবে হবে, কৃষি দিন ভর সারা খিস হবে হবে, পরে মন হবে হবে, যদি পণ করে থাকিস সে পণ তোমার রবে রবে, পরে মন হবে হবে, কৃষি দিন ভর সারা খিস হবে হবে, পরে মন হবে হবে। সময় হলো যে যারা ভুল বোঝা তোলো রে, সময় হলো যে যারা ভুল বোঝা তোলো রে, এই যুদ্ধের দিনগুলো পেরিয়ে যেতে তুমি বন্ধুর মতো কিছু সাহস দিও, ওই সঞ্চয় ফুলে আছে সময় খেতে, সেই শস্যের রং আজও অতুলনীয়, কিছু সাহস দিও, কিছু সাহস দিও, এই অন্ধকারের রাত সহ্য হলে যেন পৌঁছে যাবই, শুধু হাতটা ধরো, হাওয়া উথাল পাথাল পথে নিশান দোলে, দেখো মিলে যাবে বন্দর গ্রাম শহরও, শুধু হাতটা ধরো, শুধু হাতটা ধরো, ওই পশ্চিমে ডোবে দিন শেষ প্রহরের, তুমি শান্ত কোলের কাছে থাকবে বলো, ভাঙে কাজের ডানার ছায়া তেপান্তরে, নামে একলা চোখের মতো অস্তা চলো, কাছে থাকবে বলো, আছে শেষটা কোথায় সেটা কেউ জানে না, দেব ভুলের মাসুল তবু যেও না ভুলে, হবে নতুন মশাল হাতে দুনিয়া চেনা, যদি পোড়াও এ হাত রেখো ছাই আঙুলে, তবু যেও না ভুলে। এই যুদ্ধের দিনগুলো পেরিয়ে গেলে যারা থাকবে আবার যেন গর্বে প্রিয়, তুমি অন্ধকারের রাতে ইচ্ছে জেলে কিছু সাহস দিও, কিছু সাহস দিও।